নমস্কার বন্ধু, আপনি দেখছেন খোলা জানালা। আর খোলা জানালা মানেই প্রাকৃতিক সম্পদ, এটা আমি তো বারবারই বলে থাকি। তো আজকে এমন একটি প্রাকৃতিক সম্পদ নিয়ে আলোচনা করব, সেটি ভীষণই গুরুত্বপূর্ণ। সবাই জানেন, সবাই চেনেন, সবাই দেখেন, কিন্তু অনেকেই খেতে চান না। আবার অনেকের ভীষণ প্রিয় খাবার, যেমন আমি খুবই ভুট্টা খেতে ভালোবাসি। হ্যাঁ বন্ধু, আজকে বলবো ভুট্টা বা সুইট কর্ন। হ্যাঁ, চলুন দেখে নিই এক মুঠো ভুট্টা দানাতে কি আছে, কিভাবে আমাদের শরীরকে উপকার করতে পারে এই সামান্য ভুট্টা দানা। অনেকেই ভুট্টা খেতে পছন্দ করেন, কেবল খেতেই ভালো নয়, ভুট্টার রয়েছে নানা পুষ্টিগুণও। প্রতি 100 গ্রাম ভুট্টায় 19 গ্রাম কার্বোহাইড্রেট, 2 গ্রাম ফাইবার, 3 গ্রাম প্রোটিন, 1.5-এর কম চর্বি এবং 86 ক্যালোরি থাকে। লেবুর রস কিংবা হালকা নুন লঙ্কা দিয়ে ভুট্টা পোড়া খেতে বেশ লাগে। ভুট্টা খেলে নানা উপকার পাওয়া যায়। স্বাস্থ্যকর গুণের কারণে একে সুপারফুড বলেন বিশেষজ্ঞরা। মাত্রায় ভিটামিন এ, বি, ই সহ নানাবিধ পুষ্টিকর উপাদান, সেই সঙ্গে রয়েছে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট সহ আরও সব উপকারী মিনারেল, যা নানাভাবে শরীরের উপকারে বিশেষ ভূমিকা পালন করে। প্রথমেই আসে সর্দি কাশি থেকে বাঁচতে। ঋতু বদলের এই সময়ে সর্দি কাশি দেখা দেওয়া স্বাভাবিক বিষয়, কিন্তু এই করোনা আবহে এটাই ত্রাসের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে সর্দি কাশি হলেই যে আপনি করোনা আক্রান্ত, সেটা নয়। কিন্তু এই লকডাউন ও করোনা আতঙ্কে হাসপাতালে যাওয়া বা ডাক্তারের সন্ধান পাওয়া নিয়ে সমস্যা দেখা দিতে পারে। ভুট্টায় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় কফ এবং পিত্ত নিয়ন্ত্রণ করে, তাই এটি কাশি এবং সর্দি থেকে রক্ষা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত ভুট্টা খাওয়া শুরু করলে দেহের অন্দরে ইনসুলিনের কর্মক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে। ফলে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা কমে যায়। শুধু তাই নয়, রক্তচাপ নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার সম্ভাবনাও কমে। তাই তো বলি বন্ধু, যাদের পরিবারে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের মতো রোগের ইতিহাস রয়েছে, তারা প্রতিদিনের ডায়েটে এই প্রাকৃতিক উপাদানটিকে রাখতে ভুলবেন না যেন। দৃষ্টিশক্তির উন্নতি। ভুট্টায় উপস্থিত বিটা ক্যারোটিন দেহের অন্দরে প্রবেশ করার পর দৃষ্টিশক্তির উন্নতি ঘটতে সময় লাগে না। সেই সঙ্গে চোখ সম্পর্কিত নানাবিধ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কমে। এই কারণেই তো যারা সারাদিন কম্পিউটারের সামনে বসে কাজ করেন, তাদের প্রতিদিন ভুট্টা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। শরীর এবং মস্তিষ্কে কর্মক্ষমতা বৃদ্ধি। ভুট্টায় উপস্থিত ভিটামিন বি, থিয়ামিন এবং নিয়াসিন ব্রেন পাওয়ার বাড়ানোর পাশাপাশি ব্রেন সেলের গ্রোথেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই তো এই প্রাকৃতিক উপাদানটির নিয়মিত খাওয়া অভ্যাস করলে কোনো ধরনের ব্রেন ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। শুধু তাই নয়, এই পুষ্টিকর উপাদানগুলি শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তুলতেও সাহায্য করে। কনস্টিপেশনের প্রকোপ কমে। ভুট্টায় উপস্থিত ফাইবার শরীরে প্রবেশ করার পর একদিকে যেমন পাকস্থলীর কর্মক্ষমতা বাড়ায়, তেমনি শরীরের বর্জ্যের পরিমাণ বাড়িয়ে কোষ্ঠকাঠিন্য মতো সমস্যা কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই সঙ্গে বদহজমের প্রকোপ কমাতেও বিশেষ ভূমিকা নেয়। অ্যানিমিয়া দূর করে। শরীরে আয়রনের ঘাটতি দূর করার পাশাপাশি লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে অ্যানিমিয়া রোগের প্রকোপ কমাতে ভুট্টা বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই সঙ্গে কোষের গঠনেও সাহায্য করে। তাই এরপর থেকে কোনো সময় যদি রক্তাল্পতার মতো সমস্যায় আক্রান্ত হন, তাহলে ভুট্টা খেতে ভুলবেন না যেন। হেলদি ওয়েট। 100 গ্রাম ভুট্টায় কম বেশি প্রায় 342 ক্যালোরি থাকে। তাই তো ওজন বৃদ্ধির ইচ্ছা থাকলে রোজের ডায়েটে ভুট্টার অন্তর্ভুক্তি ঘটাতেই পারেন। ভুট্টায় থাকা কার্বোহাইড্রেট এনার্জির ঘাটতি দূর করে, শরীরকে চনমনে করে তুলতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে।
তাই এবার থেকে দিনের শেষে ক্লান্তি যখন ঘিরে ধরবে তখন একটা ভুট্টা খেতে খেতে বাড়ি ফিরবেন, দেখবেন কেমন নিমেষে ক্লান্তি দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, আমরা ঝিরিঝিরি বর্ষাতে রাস্তায় বা শীতের সন্ধেতে আমরা দেখি ভুট্টা কয়লার আঁচে গরম করে লেবু এবং লবণ দিয়ে কি সুন্দরভাবে মেখে দিচ্ছেন, এবং সেটি খেতে এত সুন্দর। শুধু সুন্দর তাই নয়, এই সামান্য ভুট্টাতে রয়েছে কত উপকার। তো বন্ধু, আজ থেকে বাড়ি ফেরার পথে অবশ্যই কিন্তু একটি করে ভুট্টা অবশ্যই খেতে খেতে বাড়ি যাবেন। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নমস্কার।